আসলে গ্রাম বাংলার যে নির্মল পরিবেশ, শান্ত পরিবেশ, এটা আসলে দেখতে কার না ভাল লাগে। তারপরেও যদি হয় এটা একটু ভৌতিক, তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো আজকে একটা খুবই ইন্টারেস্টিং জিনিস দেখাবো। সেটা হচ্ছে যে এই যে এই পুকুরটা, এটার বয়স আনুমানিক 150 বছরের থেকে কিছু কম বেশি হবে। কিন্তু সবথেকে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই পুকুরটা কিন্তু স্বাভাবিক না, অস্বাভাবিক কিছু আছেই, যার কারণেই আমি এই পুকুরটা দেখাচ্ছি। জায়গাটা হচ্ছে আপনার নড়াইল এর ভেতরে, নড়াইলের একটা জায়গা নলদি গ্রাম বলে। তো এখানে অনেক রকমের কাহিনী শোনা যায়। এখন যদিও এইসব এক্সিস্ট করে না, তারপরেও 150 বছরের পুরানো পুকুর, এই ব্যাপারে অনেক ঘটনা প্রচলিত আছে এবং এর প্রত্যক্ষদর্শীও আছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আর একটা ভিডিও বানাবো এটা নিয়ে।